রুশে জনস্রোতে অন্যায়ের বাঁধ, অন্যায়ের মুখোমুখি লেনিন জানায় প্রতিবাদ। আজকেও রুশিয়ার গ্রামে ও নগরে হাজার লেনিন যুদ্ধ করে, মুক্তির সীমান্ত ঘিরে বিস্তীর্ণ প্রান্তরে। বিদ্যুৎ ইশারা চোখে আজকেও অযুত লেনিন ক্রমশ সংক্ষিপ্ত করে বিশ্বব্যাপী প্রতীক্ষিত দিন। বিপর্যস্ত ধনতন্ত্র কণ্ঠরুদ্ধ, বুকে আর্তনাদ, আসে শত্রু জয়ের সংবাদ। সযত্ন মুখোশধারী ধনিকের বন্ধ আস্ফালন, কাঁপে হৃদ যন্ত্রতার, চোখে মুখে চিহ্নিত মরণ। বিপ্লব হয়েছে শুরু, পদানত জনতার ব্যগ্র গাত্রোত্থানে। দেশে দেশে বিস্ফোরণ, অতর্কিতে অগ্নুৎপাত হানে। দিকে দিকে কোণে কোণে লেনিনের পদধ্বনি আজও যায় শোনা। দলিত হাজার কণ্ঠে বিপ্লবের আজ সম্বর্ধনা। পৃথিবীর প্রতি ঘরে ঘরে লেনিন সমৃদ্ধ হয় সম্ভাবিত উর্বর জঠরে। আশ্চর্য উদ্দাম বেগে বিপ্লবের প্রত্যেক আকাশে লেনিনের সূর্য দীপ্তি রক্তের তরঙ্গে ভেসে আসে। ইতালি, জার্মান, জাপ, ইংল্যান্ড, আমেরিকা, চীন, যেখানেই মুক্তির যুদ্ধ সেখানেই কমরেড লেনিন। অন্ধকার ভারতবর্ষ, বুভুক্ষার পথে মৃতদেহ, অনক্যের চোরাবালি, পরস্পর অযথা সন্দেহ, দরজায় চিহ্নিত নিত্য শত্রুর উদ্যত পদাঘাত, অদৃষ্ট ভৎসনা ক্লান্ত কাটে দিন, বিমর্ষ রাত। বিদেশি শৃঙ্খলে পিষ্ট, শাস্তার ক্রমাগত ক্ষীণ, এখানেও আয়োজন পূর্ণ করে নিঃশব্দে লেনিন। লেনিন ভেঙেছে বিশ্বে জনস্রোতে অন্যায়ের বাঁধ, অন্যায়ের মুখোমুখি লেনিন জানায় প্রতিবাদ। মৃত্যুর সমুদ্র শেষ, পালে লাগে উদ্দাম বাতাস, মুক্তির শ্যামল তীর চোখে পড়ে আন্দোলিত ঘাস। লেনিন ভূমিষ্ঠ রক্তে ক্লিবতার কাছে নেই ঋণ। বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি লেনিন। বন্য শুকর খুঁজে পাবে প্রিয় কাদা, মাছরাঙা পাবে অন্বেষণের মাছ। কালো রাতগুলো বৃষ্টিতে হবে সাদা, ঘন জঙ্গলে ময়ূর দেখাবে নাচ। প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না, পাবে না। একাকী পথিক ফিরে যাবে তার ঘরে, শূন্য হাড়ির গহ্বরে অবিরত। সাদা ভাত ঠিক উঠবেই ফুটে তারা পুঞ্জের মতো। পুরানো গানের বিস্মৃত কথা ফিরবে তোমার স্বরে। প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না, পাবে না। ব্যারাকে ব্যারাকে থামবে কুচকাওয়াজ, ক্ষুধার্ত বাঘ পেয়ে যাবে নীল গায়। গ্রামান্তরের বাতাস আনবে সাধু আওয়াজ মেয়েলি গানের, তোমরা দুজনে এক ঘরে পাবে ঠাঁই। প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না, পাবে না। কেউ কথা রাখেনি, 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলা এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভূক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বষ্টমী আর এলো না।
25 বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি 3 প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, যেখানেই পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় 3 প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যালগুলি কিনতে পারেনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমাকে কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যেই সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীল পদ্ম, তবু কথা রাখেনি বরুণা। এখনো তার বুকে শুধুই মাংসের গন্ধ, এখনো সেই যে কোনো নারী। কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখে না। बुद्ध सुसुन्दर करुणा महन्नवा बुद्ध सुसुन्दर करुणा महन्नवा यच्चन्ता शुद्धवर प्राणलोचन बुद्ध सुसुन्दर करुणा। মা, দিগন্তে তাকিয়ে দেখো, রক্তিম মেঘে সর্বনাশের আভাস। ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ। অঞ্জলি পেতে কেউ বলেনি, জল দাও। জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও। সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে, জল দাও, জল দাও। চৈত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেয়। দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই। গাঁয়ের কুকুরগুলো ঠুকে যেতে চায় উঠোনের ছায়। আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায়, বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল। তারপর ফিরে আসবো খরায় ফাটা মাঠ, শুকনো পুকুর আর টলটলে জলে ভরা নতুন এদারার পাশ দিয়ে। বাবুদের এদারা, তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গাঁ। কুকুর আর মানুষের জীব ছুলে পড়ে, আর বাবুদের এদারায় বাবুদের ছেলেদের স্নান। আমাদের শরীর জ্বলে যায় চৈত্রের খরায়। মা, আমি এক চণ্ডালিকা, বাঁকুড়া পুরুলিয়া রাড়ের হা হা করা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি, জল দাও আমায়, জল দাও, জল
আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায়। মা, এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন। জল দাও। তোমার চোখ জোড়া পাট অভ্যাসের মতো পড়ে আছে আমার পড়ার টেবিলে। আমি তোমার চোখের মুখ বন্ধ খুলি, খুঁজি কাজল পংক্তি, ভূমিকার একাগ্র শিকড় প্রণয়। তোমার চোখ জোড়া সমুদ্র অ্যাকোরিয়াম, যেন দূর কৃষ্ণবিন্দুর মাছ। ফেনায়িত সাদা ক্যানভাসের মুখ পড়ে আছে আমার ঋজুময় এজেলে। আমি তোমার চোখের রং মুখস্থ করি। তোমার চোখ জোড়া পাহাড়ের ঢালু পথ, সমতলে গড়ে ওঠা কুঁড়ে ঘর ছাতা, ঝর্ণার ঠোঁটে বসে থাকা শুভ্র পাথর প্রেমিক। আমি তোমার চোখের মুগ্ধতা মুখস্থ করি। তোমার চোখ জোড়া লুক্কায়িত ঝিনুক শঙ্খ, বুকে তার কান্নার গভীর সমুদ্র। আমি তোমার চোখের শব্দ মুখস্থ করি। তোমার চোখ জোড়া ভোরের স্নিগ্ধ নীরবতা, নারকেল পাতার ভোর ভঙ্গিমায় বিন্দু বিন্দু শিশিরের শেদ। আমি তোমার চোখের মগ্নতা মুখস্থ করি। তোমার চোখ জোড়া দুপারের দুটো রংধনু, সেতু, এপারে অপেক্ষমান মানুষের নিঃশব্দ হাঁক, ওপারে বিশ্বাস চুমু খায়। দুপারের প্রেমময় ভূমি, আমি তোমার চোখের সীমানা মুখস্থ করি। আমি নিতান্ত গরিব ছিলাম, খুবই গরিব। আমার ক্ষুধার অন্ন ছিল না, আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না, আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না। অসীম দয়ার শরীর আপনার, আপনি এসে আমাকে বললেন, না, গরিব কথাটা খুব খারাপ, ওতে মানুষের মর্যাদা হানি হয়, তুমি আসলে দরিদ্র। অপরিসীম দারিদ্র্যের মধ্যে আমার কষ্টের দিন, আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না। আমি আরো জীর্ণ ক্লিষ্ট হয়ে গেলাম। হঠাৎ আপনি আবার এলেন, এসে বললেন, দেখো, বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটিও ভালো নয়, তুমি হলে নিঃস্ব। দীর্ঘ নিঃস্বতায় আমার দিন রাত্রি, গনগনে গরমে থুকতে থুকতে, শীতের রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে, বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম। আপনার কিন্তু ক্লান্তি নেই, আপনি আবার এলেন। আপনি বললেন, তোমার নিঃস্বতার কোনো মানে হয় না, তুমি নিঃস্ব হবে কেন? তোমাকে চিরকাল শুধু বঞ্চনা করা হয়েছে, তুমি বঞ্চিত, তুমি চিরবঞ্চিত। আমার বঞ্চনার অবদান নেই। বছরের পর বছর আধ পেটা খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সার আমার বেঁচে থাকা। কিন্তু আপনি আমাকে বলেননি। এবার আপনার মুষ্টিবদ্ধ হাত, আপনি এসে উদাত্ত কণ্ঠে ডাক দিলেন, জাগো জাগো সর্বহারা। তখন আমার জাগবার ক্ষমতা নেই। ক্ষুধায় অনাহারে আমি শেষ হয়ে এসেছি। আমার বুকের পাঁজর হাঁপড়ের মতো উঠানামা করছে। আপনার উৎসাহ আর উদ্দীপনার সঙ্গে আমি তালই মেলাতে পারছি না। ইতিমধ্যে আরো বহুদিন গিয়েছে। আপনি এখন আরো বুদ্ধিমান, আরো চৌকস হয়েছেন। এবার আপনি একটা ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন, সেখানে চকখড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লম্বা লাইন টেনে দিয়েছেন। এবার বড় পরিশ্রম হয়েছে আপনার। কপালের ঘাম মুছে আমাকে বলছেন, এই যে রেখা দেখেছ, এর নিচে, অনেক নিচে তুমি রয়েছ।
চমৎকার, আপনাকে ধন্যবাদ, বহু ধন্যবাদ। আমার গরিবপনার জন্য আপনাকে ধন্যবাদ, আমার দারিদ্র্যের জন্য আপনাকে ধন্যবাদ, আমার নিঃস্বতার জন্য আপনাকে ধন্যবাদ, আমার বঞ্চনার জন্য আপনাকে ধন্যবাদ, আমার সর্বহারাত্বের জন্য আপনাকে ধন্যবাদ। আর সবশেষে ওই ঝকঝকে লম্বা রেখাটি, ওই উজ্জ্বল উপহারটির জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু ক্রমশ আমার ক্ষুধার অন্ন এখন আরো কমে গেছে, আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরো ছিঁড়ে গেছে, আমার মাথার উপরের আচ্ছাদন আরো সরে গেছে। কিন্তু ধন্যবাদ হে প্রগাঢ় হিতৈষী, আপনাকে বহু ধন্যবাদ। প্রাঙ্গণে মোর শিরি শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন প্রাঙ্গণে মোর শিরিষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা। ক্ষান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা, প্রত্যহ সেই ফুল্ল শিরিষ প্রশ্ন সুধায় আমায় দেখি, এসেছে কি, এসেছে কি। আর বছরেই এমনি দিনেই ফাগুন মাসে কি উচ্ছ্বাসে নাচের মাতন লাগলো শিরিষ ডালে, স্বর্গপুরীর কন্যপুরীর তালে। প্রত্যহ সেই চঞ্চল প্রাণ শুধিয়েছিল, শোনাও দেখি আসেনি কি, আসেনি কি। আবার কখন এমনি দিনেই ফাগুন মাসে কি আশ্বাসে ডালগুলি তার রইবে শ্রবণ পেতে, অলোক জনের চরণ শব্দে মেতে। প্রত্যহ তার মর্মর স্বর বলবে আমায় কি বিশ্বাসে, সে কি আসে, সে কি আসে। প্রশ্ন জানাই পুষ্প বিভোর ফাগুন মাসে কি আশ্বাসে, হায় গো আমার ভাগ্য রাতের তারা, নিমেষ গণন হয়নি কি মোর সারা। প্রত্যহ বয় প্রাঙ্গণ বয় বনের বাতাস এলোমেলো, সে কি এলো, সে কি এলো, সে কি এলো, সে কি এলো। বাবু মশাইরা, গাঁ গেরাম থেকে ধুলোমাটি ঘষতে ঘষতে আপনাদের কাছে এসি। কি সাকসিকান শহর বানিয়েছেন গো বাবুরা। রোদ পড়লে জ্যোৎস্না লাগলে মনে হয় কালকিউটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি একখান লম্বা খোলস। মনের উনুনে ভাতের হাঁড়ি হা হয়ে আছে খিদে, চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নেই, কিন্তু জল ফুটছে টকবগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ পয়সা দেবেননি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম। আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে ভেজে খাওয়ালুম গরম অমলেট, বাজা গাছে বানিয়ে দিলুম ফুলের ঘুঙুর, সোনার মেডেল দেবেননি। বাবু মশাইরা, সেই ন্যাংটো বেলা থেকে বড় শখ, ঘরে ফিরবো বুকে সোনার মেডেল টাঙিয়ে,
আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মেডেল দেবেননি? मामित्किलेतं वनः मामित्किलतं वनः शखां मधुमतिमिं यथा सुपर्णः प्रपतं पक्षो निहन्ति वमम् एवानिहम्मीते मनः एवानिहम्मीते मनः एवानिहम्मीते मनः एवानिहम्मीते मनः एवानिहम्मीते मनः एवानिहम्मीते मनः। আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দীনাবসানের বেদিতলে। মহাবীর্যবতী তুমি বীরভোগ্যা, বিপরীত তুমি ললিতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে, ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রূপে, দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করো না কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণীর জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তোরণ, ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়, সে পরুষ, সে বর্বর, সে মূঢ়, তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত। গদা হাতে মুষল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত, অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন খুলিয়ে তুলেছে আকাশে। জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগে, মন্ত্র পড়লেন দানব দমনের, জড়ের উদ্ধত্ত হল অভিভূত। জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে, উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়, পশ্চিমী সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট। নম্র হলো সে কোলে বাঁধা দানব, তবু সে আদিম বর্বণ আঁকড়ে রইল তোমার ইতিহাস। ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা, তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে বেঁকে। তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি, দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে, দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্দ্রস্বরে। তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ পোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে। তার তাড়নায় তোমার আপন জিপ্পে করছো আঘাত, ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে, তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। বিরাট প্রাণীর বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম। রেখে যাব এই নামগ্রাসী আকারগ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ ধুলি রাশির মধ্যে। অচল অবরোধে আবদ্ধ পৃথিবী
মেঘলোকে উধাও পৃথিবী, গিরি শৃঙ্গমালার মহৎ মৌন ধ্যান নিমগ্ন পৃথিবী, নীলাম্বুরাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী। অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্নরিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্ষ ধান্য ভার নম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু, কিরণ উত্তরীয় বলিয়ে দিয়ে। অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ, তার লেজের ঝাপটে ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উবুড় হয়ে। হার মুখে ছুটল ভাঙা কুড়ের চাল, শেকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বাগত প্রলাপ আম্রমুকুলের গন্ধে। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা। বনের মর্মর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোল উচ্ছ্বাসে। স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি, নিত্য নবীনা। অনাদি সৃষ্টির যজ্ঞ হোতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ। বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তর স্তরে। জীবপালিনী, আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে, তারই মধ্যে তোমার সব খেলার সীমা, সব কৃত্যের অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। এতদিন যেদিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে, তার জন্যে অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে, তারই একটি ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। ভোর হলো, গানে নয় হার জ্বরে, শিশিরের ফিসফিসানিতে কোনো গান নেই। কোনো নির্ঝরের স্বপ্নভঙ্গের অসহ্য পুলকে আলোকের ছোঁয়ায় ছোঁয়ায় সূর্যমুখীর জন্মলাভের চেতনা ঝঙ্কার এখানে নেই। শুনি বিছানায় শুয়ে রাত শেষের কুকুরের কান্না, কাকের চিৎকার, বহুদূরের কোনো মালগাড়ির একঘেয়ে গোঙানি। ট্রেনের চাকার নিচে পিষে যাচ্ছে মাটি, যন্ত্রণায় কেঁপে উঠছে। সূর্যদেব, তোমার ঘুম কি ভাঙল? পোড়া জমি, খাল, নদী, পথ, শীতে মৃত শিশির ঝরে পড়ছে সূর্যমুখীর ডালে ডালে। ফুল তবু ফোটে না। যেখানে
হেমন্ত রাত্রি শেষের ক্লান্ত পদধ্বনি শুনে শুনে শেফালি বালিকারা মৃত্যুবরণ করেছে। সে মাটি এখন বন্ধা। ইতিহাসের কি নির্বোধ পরিহাস। কথা বলো সূর্যদেব, কথা বলো। এই শীত, এই চিররুগ্ন বৃদ্ধের উত্তাপহীন কর্কশ বিলাপ আমাদের ক্লান্ত করে, ক্লান্ত। কিন্তু কেন এই পোড়া জমি, মরা নদী, গ্রাম, হাওয়ার হৃদয় যেন ভোরবেলায় এসে দাঁড়িয়েছে শতাব্দীর নিঃশব্দ কবরখানার পাশে। যেন প্রেতাত্মার রুদ্ধ নিঃশ্বাস কোন ধূসর মৃত্যুর প্রান্তরে আমাদের টেনে নিয়ে চলেছে আশাহীন অসহায় রাত্রির রক্তাক্ত শিকারীর মতো। তবে কি এইমাত্র রেল লাইনে দাগ কেটে কেটে যন্ত্রণার যে মালগাড়ি গ্রাম থেকে গ্রামান্তরে চলে গেল, তার কোটরে কোটরে বৃদ্ধ মরা নিরুৎসাহ সভ্যতার লাশগুলি পাশাপাশি শুয়ে আছে। যুদ্ধ শেষের সাজানো ক্লান্তির স্থাবর পাহারায় আমরা তো আজ মুক্ত হে আলোর ঈশ্বর। স্বাধীন দেশ প্রান্তর, মাঠ, অসত্য চারাগাছ বন্দর। তবু কি বিভৎস এই আভিধানিক সম্ভাষণ, ধর্মপুত্রের মন্ত্র কণ্ঠোচ্চারিত ভ্রষ্ট অসত্যমার আদিম মৃত্যু সংবাদ। তুমি তো জানো সূর্যদেব, বন্দি জনসমুদ্র ফুলে ফেঁপে উঠছে এই শৃঙ্খল যন্ত্রণায়। স্বাধীন ঋতুর প্রান্তরে একটি চারাগাছ আজ পল্লবিত নেই। একদিন সে এসে পড়েছিল এই ভুল মানুষের অরণ্যে। হাতে তাদের গাছ ছুঁতে গিয়ে কর্কশ বলকল লাগে বারে বারে। আজ মনে হয় কেন সে গিয়েছিল। সে কি ভেবেছিল তার চিকল মোহ উদ্ভিন্ন করে দেবে অন্ধকারের শরীর? সে কি যেন মেঘলা জল কালো বনের মাথায়, প্রতিটি পাতা তার নন্দন বরণ করে নেবে সবুজ কৃতজ্ঞতায়। আঙুরের আভার মতো দৃষ্টি ধুয়ে দেওয়া প্রান্ত বেলা। আজ মনে হয় কেন সে ভেবেছিল সেই অরণ্যের মধ্যে সেও এক তামসী বৃক্ষ যে নয়। এই কি তার জীবন? জরা জটিল অরণ্যে তার ঠাঁই হলো না, ঠাঁই হলো না ভালোবাসার আকাশে। সে নেমে থাকলো মধ্যপথের অজস্র শূন্যের মাঝখানে। নিঃসীম নিঃসঙ্গ শূন্যে কেঁপে উঠল হৃদয়। ভয়ে জমজম করতে থাকলো তার রাত্রির মতো হৃদয়। আর এই রাত্রি দুলছে নিঃশব্দ বাদুড়ের মতো তাকে ঘিরে। চোখে পড়ে তারই নিরন্ত কালোয় অন্ধ অরণ্যের মূঢ় গর্জন। তাকে ঢেকে দাও, তাকে ঢেকে দাও। রব করতে করতে ছিটকে বেড়ালো এধার থেকে ওধার। খসে পড়া নক্ষত্র বেজে রইল বুকের মাঝখানে। তাকে চোখ দাও, তাকে চোখ দাও। বলতে বলতে সীমানাহীন ভয়ে তার চোখ ঢাকলো দু হাতে। আজ তুমি যে তুমি অপমান আর বর্জনের নিত্য পাওনা নিয়ে তবুও মুঠোয় ধরেছ আমাকে, আমাকে, আমাকে। সেই তুমি আমার অন্ধ দু চোখ খুলে দাও, যেন সইতে পারি এই পৃথুলা পৃথিবী, এই বিপুলা পৃথিবী, বিপুলা পৃথিবী। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনেই দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো আসে যতই কালো হোক,
দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামামে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়ে ছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কি নাচে, আমি জানি আর জানে সেই মেয়ে কালো। তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে শান কোণে। এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তোমার বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, আর যাবালে বলুক অন্য লোক। দেখেছিলেন ময়না পাড়ার মাঠে ও কালো মেয়ের কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে পাশ, লজ্জা পাবার পাইনি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি। নন্দিনী, আমার খুব ভয় করে, বড় ভয় করে। কোনো একদিন বুঝি জ্বর হবে, দরজা দালান ভাঙা জ্বর। তুষারপাতের মতো আগুনের ঢল নেমে এসে নিঃশব্দে দখল করে নেবে এই শরীরের অলিগলি শহর বন্দর। বালিশের বাড়ির ঘেরা টোপ ছেড়ে ফেলা তুলো এখন হয়েছে মেঘ, উড়ো হাঁস, সাদা কবুতর। সেইভাবে জ্বর এসে আমাকে উড়িয়ে নিয়ে যাবে অন্য কোনো ভূমণ্ডলে। নন্দিনী, আমার খুব ভয় করে, বড় ভয় করে। বাজে কথা বকে বকে কি যে সুখ পাও শুভঙ্কর, সত্যি বুঝি না। কার জন্যে ছুরি নিয়ে খেলায় মেতেছ? তুমি কি আমার মুখে রক্তদৃশ্য এঁকে দিতে চাও? ছুরি কই? ছুরি ছুঁড়ে দিয়েছি জঙ্গলে। খাঁ খাঁ দুপুরের মতো লম্বা ছুরি ছিল বটে কিছুদিন আগে। তখন যে প্রতিদ্বন্দ্বী ছিল, তখন যে যুদ্ধ, দাঙ্গা, লুটপাট, ডাকাতির সম্ভাবনা ছিল। এখন ভীষণ ভয় ছাড়া অন্য কোনো প্রতিপক্ষ নেই। যুদ্ধ নেই, কামানের তোপ নেই, অসুখ বিসুখ কিছু নেই। ভয় ছাড়া অন্য কোনো বীজাণুর মারাত্মক আক্রমণ নেই। আমার যা কিছু ছিল সবই তো দিয়েছি শুভঙ্কর। তোমার বাঘের থাবা তাও ভরে দিয়েছি খাবারে। চাঁদোয়ার মতো ঘন বৃক্ষ ছায়া টাঙিয়ে দিয়েছি মাথার উপরে, ঠিক আকাশের মাপে মাপে বুনে। তবুও তোমার এত ভয়, তবুও কিসের এত ভয়?
সেই ছেলেবেলা থেকে যা ছুঁয়েছি সব ভেঙে গেছে। প্রকাণ্ড স্কুল বাড়ি কাঁচের চিমনির মতো ঝড়ে ভেঙে গেল। 51 দীর্ঘ দালান বারান্দা ছেঁড়া কাগজের মতো কুচি হয়ে গেল। কচি হাতে রুয়ে রুয়ে সাজিয়েছিলাম এক উৎফুল্ল বাগান। কুড়ে কুড়ে খেয়ে গেছে লাল পিঁপড়ে, পোকা ও মাকড়। একটা পতাকা ছিল আকাশের অদ্বিতীয় সূর্যের মতন, তর্ক ও বিতর্কে তাও 7-8টা টুকরো হয়ে গেল। গায়ের নদীকে ছুঁয়ে কি ভুল করেছি, নদীর ব্রিজকে ছুঁয়ে কি ভুল করেছি, কাগজ মুদ্রা যন্ত্র ছুঁয়ে আমি কি ভুল করেছি। নন্দিনী, তোমাকে যদি বাগান, পতাকা, ব্রিজ, কাগজের মতন হারাই। তুমি আজকাল বড় সিগারেট খাচ্ছ শুভঙ্কর। এক্ষুনি ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো। খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব নস্যি। এই কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি। আকাশটাকে অমলেটের মতো চিরে চিরে, নক্ষত্রগুলোকে চিনে বাদামের মতো টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতো মড়মড়িয়ে, আর গঙ্গা সে তো এক গ্লাস শরবত। থাক, খুব বীরপুরুষ। সত্যি তাই। পৃথিবীর কাছে আমি এইরকমই ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলো ভিখারি। 1 পয়সা, 8 পয়সা কিংবা 1 টুকরো পাউরুটির বেশি আর কিছু ছিনিয়ে নিতে পারি না। মিথ্যুক? কেন? সেদিন আমার সর্বাঙ্গের শাড়ি ধরে টান মারুনি? হতে পারে। ভিখারিদেরকে ডাকাত হতে ইচ্ছে করবে না একদিনও? যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথেই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। 8 জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। 8 জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে। আমি চিৎকার করে উঠি। আমাকে তারা ডাকছে অবেলায়, উদ্যানে, সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা চায় তাই করব। কবিতা এখনই লেখার সময় ইস্তেহারে, দেয়াল, স্টেন্সিলে নিজের রক্ত, অশ্রু, হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণার ছিন্ন ভিন্ন মুখে, সন্ত্রাসের মুখোমুখি, ভ্যানের হেডলাইটের ঝলসানো আলো স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেয়া যায়। 38 আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকআপের পাথর হিমিকক্ষে ময়না তদন্তের হ্যাজা কালোকে কাঁপিয়ে দিয়ে, হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে, মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে, শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে, সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবির অলরকার মতো প্রস্তুত থাকুক। হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার, স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব। বুকের মধ্যে নেব কুয়াশার ভেজা কাশ, বিকেল ভাসান। সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয়, শস্য, রূপকথা, ফুল, নারী, নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়া, রৌদ্রের ছায়ায়, মাছের চোখের মতো দেখি ভালোবাসা, যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্যুত হয়ে আছি, তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন।
হাজারো আটালো চোখে ফেলে রাত্রে দিন ইন্টারোগেশন, মানি না। নখের মধ্যে সূচ বরফের চাঙরে শুইয়ে রাখা, মানি না। পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ না রক্ত ঝরে নাক দিয়ে, মানি না। ঠোঁটের উপরে বুট, জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত, মানি না। নগ্ন দেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার, মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি, মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন। চেয়ে দেখো মায়াকোভস্কি, হিকমেত, নেরুদা, আরাগ, এলওয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার। গর্জে উঠুক দল মাদল, প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম, রক্তে লাল নীল ক্ষেত, শঙ্খ চূড়ের বিস্ফানা মুখে আহত তিতাস, বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণায় কুচিলা, টঙ্কারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডিবের ছিলা, তীক্ষ্ণ তীর হিংস্রতম ফলা, ভাল্লা তোমার টাঙ্গি পাশ, ঝলকে ঝলকে বল্লম চর দখলের সড়কি বর্ষা, মাদলের তালে তালে রক্ত চক্ষু ট্রাইবাল টোটেম, বন্দুক কুরকিদা ও রাশি রাশি সাহস, এত সাহস যে আর ভয় করে না। আরও আছে ক্রেন, দাঁতালো বুলডোজার, কনভয়ের মিছিল, চলমান ডায়নামো, টারবাইন, লেদ ইঞ্জিন, ধস নামা কয়লার মিথেন অন্ধকারে, কঠিন হীরার মতো চোখ, আশ্চর্য ইস্পাতের হাতুড়ি, ডক জুটমিল ফার্নেসের আকাশে, উত্তোলিত হাতে, না ভয় করে না। ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া আর কিছু নয়। আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব। আমার বিনাশ নেই, সুখে থাকবো দুঃখে থাকবো, সন্তান জন্মে সৎকারে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে। বনভূমিকে বলো, বনভূমি, ওইখানে একটি মানুষ লম্বালম্বি হয়ে শুয়ে আছে, অসুস্থ মানুষ। হেমন্তে হলুদ পাতা যেরকম ঝরে যায়, ও এখন সেরকম ঝরে যাবে। ওর চুল, ওর চোখ, ওর নখ, অমল আঙুল সব ঝরে যাবে। বনভূমিকে বলো, বনভূমি, ওইখানে একটি মানুষ লম্বালম্বি হয়ে শুয়ে আছে, অসুস্থ মানুষ। ও এখন নদীর জলের স্রোতে ভেসে যেতে চায়। ও এখন সমুদ্রে শোধন করতে চায় ওর সমূহ শরীর। ও এখন মাটি হতে চায়, শুধু মাটি। চকের গুঁড়োর মতো ঘরে ফিরে যেতে চায়। বনভূমিকে বলো, বনভূমি, ওকে আর শুইয়ে রেখো না, ওকে ঘরে ফিরে যেতে দাও। যে যাবার সে চলে যাক, তাকে আর বসিয়ে রেখো না। তুমি আমার সর্বনাশ করেছ শুভঙ্কর। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। জ্বলন্ত উনুনে ভেজে কয়লার ধোঁয়ার শ্বাসকষ্ট ঘিরে ফেলেছে আমার 10 দিগন্ত। এখন বৃষ্টি নামলে কানে আসে নদীর পার ভাঙার অকল্যাণ শব্দ। এখন জ্যোৎস্না ফুটলেই দেখতে পাই অন্ধকার শ্মশান যাত্রীর মতো ছুটে চলেছে মৃতদেহের খোঁজে। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। আগে আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা সাজগোজ, পাউডারে, সাবানে, সেন্টে, সুরমায়
নিজেকে যেন কেচে ফর্সা করে তোলার মতো সুখ। এখন প্রতিবিম্বের দিকে তাকালে সমস্ত মুখ ভরে যায় গোলমরিচের মতো ব্রণী বিস্বাদী বিপন্নতায়। এখন সমস্ত স্বপ্নই যেন বিকট মুখোশের হাসাহাসি, দুঃস্বপ্নকে পার হওয়ার সমস্ত সাঁকো ভেঙে চুরমার। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। তুমিও কি আমার সর্বনাশ করনি নন্দিনী? আগে গোলমরিচের মতো এতটুকু ছিলাম আমি। আমার এক ফোঁটা খাঁচাকে তুমি করে দিয়েছ লম্বা দালান, আগাছার জমিতে বুনে দিয়েছ জ্বলন্ত উদ্ভিদের দিক চিহ্নহীন বিছানা। এখন ঘরে টাঙানোর জন্যে একটা গোটা আকাশ না পেলে আমার ভালো লাগে না। এখন হাঁটা চলার সময় মাথায় রাজ ছত্র না ধরলে আমার ভালো লাগে না। পৃথিবীর মাপের চেয়ে অনেক বড় করে দিয়েছ আমার লাল বেলুন। গোলমরিচের মতো এই একরত্ব পৃথিবীকে আর ভালো লাগে না আমার। তোমাকে আজকাল এত রোগা লাগে কেন শুভঙ্কর? খুব ম্রিয়মান লাগে, যেন ঘন বর্ষাকাল, মেঘের ধূসর ডানা জল কোলাহল ছিঁড়ে খুঁড়ে ফেলেছে তোমাকে। ভাঙা কোনো মন্দিরের পুরনো গন্ধের মতো লাগে, অতীতকালের কোনো স্তম্ভে আঁটা শ্যাওলার মতো। অতীতে সবুজ ছিলে, এখন শোকের মতো হীন। তোমাকে কি ঘিরে আছে কোনো কারাগার, গরাদের কালো হাত, ঘন বৃক্ষ জাল? অথবা তুমি কি কিছু হারিয়েছ, অত্যন্ত আপন কোনো কিছু? সন্ধ্যা তারা ডুবে গেলে কোনো কোনো পাখি শুধু কাঁদে। তোমার সোনার আংটি জলের গহ্বরে ভেসে গেছে। তোমার গায়ের সেই চাপা রং, চমৎকার শোভন প্রচ্ছদ শুভঙ্কর, কোথায় হারালে? নন্দিনী, তুমি তো জানো আমার বাগান পাট নেই। যেটুকু বাগান ছিল শৈশবের সঙ্গে ঝরে গেছে। তুমি ফুল ভালোবাসো বলে তোমাকে ফুলের বৃন্দে মাঙ্গলিক উৎসবের মতো লাগে বলে আমাকে ফুলের খোঁজে যেতে হয়, পথ খুঁজে খুঁজে সিন্ধু নদ, হিন্দুকুশ, হরপ্পার মতো দূর দূরান্তরে। সেই সব পথে বহু ভাঙাচোরা বিমানবন্দর, বহু যুদ্ধ জাহাজের হাড়গোড়, মেশিন গানের কঙ্কাল কবর, রূঢ় কলকবজা, কাঠ, কয়লা, খড়। সেই সব পথে বহু পতাকার সার, কিন্তু প্রাণ চিহ্ন নেই। দুরারোগ্য অসুখের শ্বাসকষ্টে বিদীর্ণ বাতাস, এবং পাথরও খুব বড় বড় ডাকাতের মতন পাথর। যেতে যেতে রক্তপাত হয়, যেতে যেতে সর্বাঙ্গের উদ্যমে, অভিলাষে, বাসনায়, বাহুতে, বলকলে নীল মরচে পড়ে। এখানে নামল সন্ধ্যা। সূর্যদেব, কোন দেশে, কোন সমুদ্র পারে তোমার প্রভাত হলো? অন্ধকারে এখানে কেঁপে উঠেছে রজনীগন্ধা, বাসর ঘরের দ্বারের কাছে অপগুণ্ঠিতা নববধূর মতো। কোনখানে ফুটল ভোরবেলাকার কনক চাঁপা? জাগলো কে? নিবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দ্বীপ, ফেলে দিল রাত্রে গাঁথা সেন্তি ফুলের মালা। এখানে একে একে দরজায় আগল পড়ল, সেখানে জানলা গেল খুলে। এখানে নৌকা ঘাটে বাঁধা, মাঝি ঘুমিয়ে, সেখানে পালে লেগেছে হাওয়া। ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে, পূবের দিকে মুখ করে চলেছে। ওদের কপালে লেগেছে সকালের আলো, ওদের পারানির কড়ি এখনো ফুরোয়নি। ওদের জন্যে পথের ধারের জানলায় জানলায় কালো চোখের করুণ কামনা অনিমেষ চেয়ে আছে। রাস্তা ওদের সামনে নিমন্ত্রণের রাঙা চিঠি খুলে ধরলে, বললে তোমাদের জন্য সব প্রস্তুত। ওদের হৃৎপিণ্ডের রক্তের তালে তালে জয় ও ভেরি বেজে উঠল। এখানে সবাই
ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার হলো। পান্থশালার আঙিনায় এরা কাঁথা বিছিয়েছে, কেউ বা একলা, কারো বা সঙ্গে ক্লান্ত। সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না, পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে। বলতে বলতে কথা বেঁধে যায়, তারপরে চুপ করে থাকে। তারপরে আঙিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি। সূর্যদেব, তোমার বামেই সন্ধ্যা, তোমার দক্ষিণে ওই প্রভাত, এদের তুমি মিলিয়ে দাও। এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক, এর পূরবী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক। আমার নামধাম তোমার জানার দরকার নেই কালো মেয়ে। আমি সাদা কি কালো, হলদে কি বাদামি, সবুজ কি বেগুনি, তাতে কি এসে যায়? ধরে নাও আমার কোনো বর্ণ নেই, আমি গোত্রহীন। বলা যায় আমি শুধু একটি কণ্ঠস্বর, যা মিশে থাকে ঘন কালো অরণ্যের লতাপাতায়, ঝিলের টোল খাওয়া পানিতে, হরিণের মুখ রাখার ভঙ্গিমায়, উটির গলার ঘণ্টাধ্বনিতে। এই কণ্ঠস্বর বয়ে যায় বিষুব রেখায়, উত্তর মেরুতে, বঙ্গোপসাগরের তরঙ্গে তরঙ্গে, আর আফ্রিকার অজস্র জেব্রার ক্ষুরধ্বনিময় প্রান্তরে। কালো মেয়ে, তুমি যতই কালো হও, তোমার সত্তায় আমি দেখেছি গির্জার মোমবাতির আলোর মতো আভা। সে আভাকেই প্রণতি জানায় এই কণ্ঠস্বর। তুমি যখন প্রথম চোখ মেলেছিলে কালো মেয়ে, স্বল্পালোকিত কাঠের কেবিনে, তখন তোমার মুখের দিকে ঝুঁকেছিল একটি কালো মুখ, যে স্তন তোমার শিরায় শিরায় বইয়ে দিয়েছিল জীবনের ধারা। কালো সে স্তন। তোমার দোলনা দুলিয়েছিল যে হাত, সে হাত কালো। তোমার জন্য রুটি বানিয়েছিল যে হাত, সে হাত কালো। তোমার হাতে প্রথম কাঠের পুতুল তুলে দিয়েছিল যে হাত, বড় স্নেহাদ্র, বড় কালো সে হাত। কালো মেয়ে, তুমি দারিদ্রের গহ্বরে হামাগুড়ি দিয়ে, মিথ্যার মতো সাদার উৎপীড়নে ধুকে ধুকে, লাঞ্ছনার অট্টহাসি শুনে, বঞ্চনার শতখানা খাদ পেরিয়ে, গায়ে উপহাসের কাদা মেখে, পা ঝাড়া দিয়ে জ্যোৎস্নার চন্দন লিপ্ত হরিণীর মতো এসে দাঁড়িয়েছ যৌবনের চূড়ায়। তোমার বরকে ওরা ঘর ছাড়া করেছে, ওর কালো শ্যামলের মতো কণ্ঠস্বর ওরা স্তব্ধ করে দিয়েছে। তোমার কানে কোনোদিন আর গুঞ্জরিত হবে না তার তারা ঝলসিত গান। কিন্তু কালো মেয়ে, তরমুজের মতো তোমার উদরে মাসের পর মাস বেড়ে উঠেছে ওর সন্তান। যেদিন তোমাদের দুজনের সন্তান ওর অস্তিত্ব ঘোষণা করবে প্রথমবার, সেদিন সূর্যোদয় গালিচা বিছিয়ে দেবে তার উদ্দেশ্যে। গান গেয়ে উঠবে রং বেরঙের পাখি, গাছপালা করতালিতে মুখর করে তুলবে 10 দিক। তোমার কোল কালো করা ছেলে বেড়ে উঠবে শত্রুর বন্দুকের ছায়ায়। বছরের পর বছর রাত গভীর হলে স্বাধীনতার দোরগোড়ায় দাঁড়িয়ে স্যাক্সোফোনে সে তুলবে তোমার পূর্বপুরুষদের যন্ত্রণার সুর, জীবনকে মৃত্যুর দেশ থেকে ছিনিয়ে আনার সুর। তোমার ক্রুশ বৃদ্ধ মর্যাদার ক্ষতগুলো ধুয়ে সেখানে ফোটাবে সে প্রসন্ন আর্কিড। সে তার জোরালো কালো হাতে মুছিয়ে দেবে আফ্রিকার কালো হীরের মতো চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুজল। বিদায় বন্ধু, মৃত্যুর তীর থেকে জীবনের সুস্থির প্রতিভু, তোমাকে বিদায়। তরঙ্গ সংকুল ওই সমুদ্রের নীল উর্মিমালা ডাকছে আমাকে। তার শীতল আঁচল দেখো প্রসারিত হয় জননীর স্নেহাকুল বাহুর মতন। ওফেলিয়া দিগন্তের চৌকাঠে সাজিয়েছে ফুলদোলা বিবাহ বাসর। আমি যাই, তুমি থাকো। জীবনের দুর্বিষহ ভার বাষ্পাকুল পৃথিবীর শ্বাসরোধী চন্দ্রতপতলে বয়ে যাও আরো কিছুদিন। এ দুঃখীকে ভালোবেসে কিছুটা সময় তুমি টেনে নিও বিষাক্ত নিঃশ্বাস। প্রাচীরিত এলসিনোর রইল তোমার জীবনের ফুল্ল হাসি ফুল ফোটানো হলো না।
তাই অনিঃশেষ ঘৃণার ফুৎকারে নিবালাম এই দ্বীপ। আকাশের চন্দ্রমল্লিকার নিবিড় সুবাস ঘেরা আলোকিত ঘরে চলে যায়। মরণ এমন দেশ যার ধূম্র আলিঙ্গন থেকে পথিক ফেরে না কোনো, ফিরব না আমি কোনো দিন। তোমাদের রাজপথে, তোমাদের প্রাসাদের নিভৃত কন্দরে আমার ঘৃণার হাসি, আমার বিষণ্ণ মুখের উন্মাতাল উচ্চারণ তরঙ্গিত হবে না তো আর কোনো দিন। মৃত্যুর সমন হাতে ওই যে দাঁড়িয়ে আছে ক্ষমাহীন দূত, আর তো সময় নেই হরিষীয় তোমাকে বলার। কোন দুঃস্বপনের প্রেত এতদিন তরবারি হাতে আমাকে তাড়ালো, কোন অন্তর্যামী বিষাদের সাপ দংশনে আহত করে পাঠালো আমাকে দূর গহন আধারে। দেখেছি পিতার মুখ অন্ধকার প্রাসাদ প্রাকারে ডেকে যায়, হ্যামলেট ব্যর্থ তুই, তরবারি তোর কান্নার শিশিরে শুধু ক্ষয়প্রাপ্ত ধারহীন মরিচার গ্রাস। জননীর শ্বেত শুভ্র বসনের উড়ন্ত আঁচলে এখনো পাপের দাগ, কামুকের ইচ্ছার নিশান। সব গেছে, দুঃখ নেই, অভ্রভেদী শুধু মনস্তাপ। পশ্চাতে গেলাম ফেলে কালিমাখা হতো সম্মান। তোমাকে বলতে হবে হরিষীয়, অবিশ্বাসী মানুষের কাছে আমার দুঃখের কথা। আমি এক বিশ্বস্ত তরুণ, গ্রন্থিহীন সময়ের অপাপ শিকার। আমি শুধু সারাক্ষণ ঘৃণার জটিল জাল ছিন্ন করে অবিনাশী প্রেম খুঁজলাম। সর্বাঙ্গ বিষের দাহ, মৃত্যু তো জীবনের পরম বান্ধব। তাই তুমি ব্যর্থ আজ হরিষীয়, পারবে না অস্তিত্বের বিষ আকণ্ঠ গেলাতে আর। তোমাদের রঙ্গমঞ্চ তাই বুকের বঞ্চিত আশা রক্তবর্ণ পিপাসার অনিরুদ্ধ জলে সিক্ত করে দিয়ে যায়। মাতৃস্নেহ পিতৃপ্রেম সখা সকলই গরল শুধু, সব কিছু অস্তিত্বের মোহন শেকল ছিন্ন করে চলে যায়। বাকিটুকু শুধু নীরবতা।